এক শিকারী তার তীরে বিষাক্ত একটা বিষ মিশিয়ে একটা গাছের দিকে ছুঁড়ে মারল তার তীর। এই গাছটা দেখতে পুরো সবুজ ছিল, তাই এই গাছটার মধ্যে থাকা যে টিয়া পাখিগুলো ছিল, সেই টিয়া পাখিগুলোকে গিয়ে এই বানটা ছোঁয়ার আগেই গাছটার গায়ে গিয়েই বানটা লাগে। তার ফলস্বরূপ যেটা হয়, এই বিষাক্ত বিষের কারণে এই গাছটা ধীরে ধীরে শোকাতে শুরু করে। এই গাছের মধ্যে যত টিয়া পাখি ছিল, যাদের এতদিন ধরে এই গাছটা নিজের সবুজ রঙের জন্য শিকারীদের হাত থেকে বাঁচিয়েছে, সেই সমস্ত টিয়া পাখিগুলো এক এক করে এই গাছ থেকে ছেড়ে চলে যেতে শুরু করলো। কারণ গাছটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এবার গাছটা যে কোনো দিন পড়ে যেতে পারে, তখন বিনা কারণে মরার থেকে ভালো হচ্ছে অন্য কোনো গাছে চলে যাওয়া। এই গাছের ভেতরেই একটা বিশাল বড় গর্ত ছিল। এই গর্তের মধ্যে একজন বৃদ্ধ অনেক বয়স্ক একটা তোতা পাখি থাকতো, মানে একটা টিয়া পাখি থাকতো। এই টিয়া পাখি কিন্তু খুব ধার্মিক ছিল। সমস্ত টিয়া পাখি চলে গেলেও এই টিয়া পাখি এই গাছ ছেড়ে কোনো দিন যায়নি। তার যে সমস্ত বন্ধু বান্ধবরা ছিল, যে টিয়া পাখিগুলো ছিল, তারা প্রায়ই এসে তাকে বোঝাতো, দেখো এই গাছটা প্রায় কিছুদিনের মধ্যেই পড়ে যাবে, কবে কি হয়ে যায় তুমি অন্য কোনো গাছে চলে চলো, তুমি আমাদের সঙ্গে থাকবে, চলো পুকুরের পাড়ে যে গাছগুলো আছে সেগুলো বেশ বড় আর অনেক বড় বড় ফলও আছে, কোনো অসুবিধা নেই, তোমায় বেশি দূর যেতে হবে না, যে গাছে থাকবে সেই গাছেরই ফল খেতে পারবে, কেন বেকার এত দূরে পড়ে থাকবে। কিন্তু তাকে বোঝানো যায়নি, সে ওই গাছের কুঠুরিতেই থেকে যায়। এই মতো অবস্থায় এই গোটা ঘটনা যায় স্বয়ং ব্রহ্মার কানে। ব্রহ্মা এসে এই টিয়া পাখিকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমার সমস্ত যে সমস্ত বন্ধুরা ছিল যারা এত বছর ধরে এই গাছটায় থাকতো, তারা তো সবাই এই গাছটা ছেড়ে চলে গেছে, তুমি কি কারণে এই গাছটায় পড়ে আছো? এই গাছটা তো যে কোনো দিন পড়ে যাবে, তুমি চাইলেই পুকুরের পাড়ের বড় বড় গাছগুলোতে থাকতে পারো, ওগুলোতে তুমি থাকতেও পারবে আর ফল হিসাবে ফল খেয়ে তুমি পেটও তোমার ভরাতে পারবে। এই মতো অবস্থায় এই টিয়া পাখিটি বলে যে না না, আমি যখন ছোট থেকে এখানে রয়েছি, এটাই আমার বাড়ি, আমি এই গাছের কুঠরিতেই বড় হয়েছি, এই গাছের সবুজ রঙের জন্য অনেকবার এরকম হয়েছে, শিকারি তাক করা সত্ত্বেও আমার দিকে তীর আসেনি। এই তো শেষবার যখন গাছটা শোকাতে শুরু করলো, তখনও তো আমাকে বাঁচানোর জন্য, মানে আমাদেরকে বাঁচানোর জন্যই তো এই গাছটা নিজে তীরের ওই বানটা খেলো, তার জন্যই তো গাছটা শুকিয়ে যাচ্ছে। যে এতদিন ধরে আমার প্রাণ বাঁচালো, তাকে আমি তার একটুখানি বিপদের দিনে ছেড়ে চলে যাই কি করে? যদি একান্তই এরকম হয়, গাছটা পড়ে যায়, একদিন তো যেতেই হবে, তখনই নয়তো চলে যাব। এই মতো অবস্থায় ব্রহ্মা বলেন, তোমার এই উত্তরে আমি খুব খুশি হয়েছি, খুব প্রসন্ন হয়েছি, তুমি বলো তুমি কি চাও আমার কাছে। সে বলে, আমি চাই এই গাছটা আগের মতো আবার সজীব হয়ে উঠুক, এই গাছটায় আবার সমস্ত পাখিরা ফিরে আসুক, আবার নতুন করে ফল হোক, আবার নতুন করে পাতা গজাক। ব্রহ্মা বলে, তথাস্তু, তাই হোক। গাছটা নতুন করে প্রাণ পায়, নতুন করে বেঁচে ওঠে। বেশ কিছুদিন যায়, ধীরে ধীরে সমস্ত টিয়া পাখিরা আবার এই গাছটাতে থাকা শুরু করে, সবাই ফিরে আসে। কিছুদিন পরে এই বয়স্ক তোতা পাখিটা, মানে টিয়া পাখিটা মারা যায়। বন্ধুরা, আমরা অনেক সময় হয়, যখন কোনো মানুষের খারাপ ফেজ চলে, যখন কোনো মানুষের খারাপ সময় যায়, সে না ইমোশনালি ভীষণ ভেঙে পড়ে। তার এই ভেঙে পড়া, তার এই কষ্ট, তার এই খারাপ লাগা, এই সমস্ত দেখে আমরা একটা টাইমের পর তাকে ইগনোর করা শুরু করি, তার খারাপ সময় তাকে আরও বেশি করে কষ্ট দিই। কিন্তু সেটা আমাদের করা উচিত নয়, কারণ যে মানুষটা এত বছর ধরে বা যে মানুষটা এত মাস ধরে আমাদেরকে ভালো রেখেছে, তার খারাপ সময়ে যদি আমরা মুখ ঘুরিয়ে নিই, কথা না বলি, তার সাথে বন্ধুত্ব না রাখি, সে কেমন আছে, কত কি করলে তার একটু সাহায্য হবে এটা না ভাবি, তাহলে আমরা কীরকম ধরনের মানুষ? একটা কথা সবসময় মনে রাখবে, কারুর ভালো সময়, কারুর আনন্দের সময় তুমি পাশে থাকো বা না থাকো, কারুর দুঃখের সময় কখনো তাকে ছেড়ে যেও না। ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুকে দেখছো পেজটা লাইক করে দিও। আজকের মতো গল্প এখানেই শেষ, টাটা।